আপনি কি জানেন পৃথিবীতে এক সময় ছিল এমন একটি প্রাণী যার নাম ডোডো পাখি। মরিশাস দ্বীপে বাস করা এই পাখিটি ছিল উড়তে অক্ষম, বিশাল এবং শান্ত স্বভাবের। ডোডো পাখির কোনো প্রাকৃতিক শিকারী ছিল না, তাই তারা মানুষের প্রতি কোনো ভয় পেত না। কিন্তু 1598 সালে ইউরোপীয় নাবিকেরা দ্বীপে এসে তাদের শিকার করতে শুরু করলে ডোডোর জীবন একদম বদলে গেল। মানুষসহ নতুন আগত প্রাণীরা ডোডোর বাসস্থান নষ্ট করে দিল, আর ডোডো খুব দ্রুত বিলুপ্ত হয়ে গেল। মাত্র 80 বছরের মধ্যেই 1681 সালের মধ্যে পৃথিবীতে আর ছিল না ডোডো। এই পাখিটা মানব ইতিহাসে একটি সতর্কবাণী, যা আমাদের শেখায় প্রকৃতি ও প্রাণীজগৎ রক্ষা করা কতটা জরুরি। এমন আরও অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন হিস্টোরি হ্যাক বাংলাকে।